Amazing হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু কাপল কুকারি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আমার ছেলের খুবই পছন্দের চিজি চিকেন ফ্রিটার্স। এগুলোকে কিভাবে 2 মাস পর্যন্ত ফ্রোজেন করে রাখা যায় এবং ফ্রোজেন করা চিকেন ফ্রিটার্স গুলোকে কিভাবে ভাজলে এর টেস্ট সেম থাকবে তার সকল টিপস শেয়ার করব এই ভিডিওতে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চিকেন ফ্রিটার্স তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি 1 কেজি চিকেন ফিলেট। চিকেন মিক্সটা আমি নিজেই তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে বাজার থেকে কিনে আনতে পারেন। রেডি করা মিক্সগুলো একটা বলে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/2 কাপ পেঁয়াজ কুচি, 5-6টা কাঁচামরিচ কুচি, 1/4 কাপ রসুন কুচি, 1/2 কাপ ফ্রেশ কোরিয়ান্ডার কুচি, 1/2 কাপ স্প্রিং অনিয়ন কুচি, 1/2 কাপ রেড চেডার চিজ, আপনারা চাইলে মজরেলা চিজ ব্যবহার করতে পারেন, 1/2 কাপ ব্রেড ক্রাম্ব, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, একটা মিডিয়াম সাইজের ডিম, 1 চা চামচ লবণ। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন আপনাদেরকে একটা চিকেন ফ্রিটার্স বানিয়ে দেখাচ্ছি। এইভাবে বাকিগুলো বানিয়ে নিচ্ছি। এখানে টোটাল 25 পিস চিকেন ফ্রিটার্স হয়েছে। একটা প্লেটকে ক্লিন করে 2 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। 2 ঘন্টা পর এগুলো একটা জিপলক ব্যাগে অথবা এয়ারটাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 2 মাস পর্যন্ত। এগুলোকে সরাসরি ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজে নিতে পারবেন, সেক্ষেত্রে চুলার আঁচ লো থাকবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ অয়েল। আমি তেলটা মিডিয়াম হিটে গরম করে নিচ্ছি। এগুলোকে একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট ভাজা হলে এগুলো আমি উল্টিয়ে দেব। এখন চুলার আঁচ কমিয়ে আমি লো করে নিয়েছি। এগুলোকে উল্টিয়ে আরো 3 মিনিট ভেজে নেব। আবার উল্টে 1 মিনিট ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এগুলো অনেক চিজি হয়েছে এবং খেতেও অনেক টেস্টি। চুলাটা বন্ধ করে আমি এগুলো তুলে নিচ্ছি। মাম্মা অ্যামেজিং হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।